হোয়াটস দ্য ওয়েদার লাইক? আবহাওয়া কেমন? আই ডোন্ট নো, আই জাস্ট ওক আপ। আমি জানি না, আমি মাত্র উঠলাম। হোয়াই ডোন্ট ইউ লুক আউটসাইড? বাহিরে তাকাও না কেন? ওকে, ইট লুকস লাইক রেইন। ঠিক আছে, মনে হচ্ছে বৃষ্টি হবে। হোয়াই ডু ইউ সে দ্যাট? তোমার কেন এরূপ মনে হচ্ছে? দি স্কাই ইজ ক্লাউডি। আকাশ মেঘলা দেখাচ্ছে। ইজ ইট রেইনিং রাইট নাও? এখন কি বৃষ্টি হচ্ছে? নো, না। হাউ ডু ইউ নো? কিভাবে বুঝলে? দি স্ট্রিট ইজন্ট ওয়েট। রাস্তা ভেজা না। আই হ্যাভ টু গো শপিং টুডে। আমাকে আজ কেনাকাটা করতে যেতে হবে। ইউ হ্যাড বেটার টেক অ্যান আমব্রেলা। তুমি ভালো হয় একটি ছাতা নিয়ে বের হও। আমাদের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন এবং এই ধরনের আরও ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।